আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা বাতিঘর জেনারেটর শোরুমটিতে কিভাবে খুব সহজে আসতে পারবেন তার জন্য আপনাকে নবাবপুর রোডে চলে আসতে হবে। নবাবপুরে এসে আপনারা সোনালী যে ব্যাংক রয়েছে ব্যাংকের পাশে আপনারা এখানে একটা সাইনবোর্ড দেখতে পারবেন বাতিঘর জেনারেটর নামে। আপনারা দেখতে পাচ্ছেন আমি রোডের এই অপোজিট পাশ থেকে ভিডিওটি করছি। তো এখানে যে ব্যানারটি রয়েছে তার পাশে নিচেই একটি গলি আছে। ওই গলিতে 2 নম্বর যে বিল্ডিংটি রয়েছে, যে মার্কেটটি রয়েছে, সেই মার্কেটটির দোতলায় কিন্তু আমাদের জেনারেটর শোরুমটি রয়েছে। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমি একদম সাইনবোর্ডটির নিচে রয়েছি। তো আপনারা যদি একটু সামনে যান, 10 সেকেন্ড সামনে একটু হাঁটলে আপনারা এই যে মার্কেটটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার মার্কেটের উপরে সেকেন্ড ফ্লোরে কিন্তু বাতিঘর জেনারেটর শোরুমটি রয়েছে। তো এখানে আরেকটি সাইনবোর্ড আছে মার্কেটের সামনেই। তো আপনারা মার্কেটে প্রবেশ করবেন। মার্কেটে প্রবেশ করার পরে আপনারা একটু পেছনে গেলেই আপনারা সিঁড়ি দেখতে পারবেন। তো আমরা যদি একটু সামনে যাই, মার্কেটের ভিতরে প্রবেশ করার পরে আপনারা এইভাবে সিঁড়ি দেখতে পারবেন। সিঁড়িতে আপনারা সেকেন্ড ফ্লোরে আসলেই দেখতে পারবেন এখানে আরেকটি সাইনবোর্ড রয়েছে বাতিঘর জেনারেটরের। তো এখানে আসলে আপনারা সেকেন্ড ফ্লোরে যখন আসবেন, সেকেন্ড ফ্লোরে আসলেই আমাদের শোরুমটি আপনারা খুব সহজে পেয়ে যাবেন। তো আমি এখন একটু ডিটেলস আপনাদের দেখাবো আমাদের শোরুমে। তো আমাদের শোরুম এই যে হচ্ছে আমাদের শোরুম, এটা হচ্ছে আমার বাতিঘর জেনারেটরের নবাবপুরের মেইন শোরুম। এটাই আমাদের আরও অনেকগুলো শোরুম রয়েছে, এটাই হচ্ছে আসলে বাতিঘরের হেড অফিস বা মেইন শোরুম বলতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের আমাদের জেনারেটর রয়েছে। আপনারা চাইলে হুন্ডা ব্র্যান্ডের পার্কিংস, ডিজেল, পেট্রোল সকল ধরনের জেনারেটর কিন্তু আমরা এখানে রাখি। তো এখন আপনাদের মাঝে আমাদের কি কি সার্ভিস বা আমাদের কেমন প্রোডাক্ট আপনারা পাবেন সেই সম্পর্কে আমার বড় ভাই আপনাদের জানিয়ে দিবে। আসসালামু আলাইকুম। আমাদের এটা নতুন শোরুমের নাম বাতি ঘর জেনারেটর। আপনি আমাদের যেই কোনো জেনারেটর 1 কিলো থেকে নিয়ে 1000 কিলো পর্যন্ত রেডি স্টক মাল আছে। ডিজেল জেনারেটর, পেট্রোল জেনারেটর, অকটেন জেনারেটর, গ্যাসের জেনারেটর, অলওয়েজ যেই কোনো জেনারেটর চাবেন আমাদের কাছে সব। এটি আমাদের ডিসপ্লে, আমাদের ওয়্যার হাউসেও মাল আছে, বিভিন্ন ধরনের মাল। আমি যত জেনারেটর জগতে যত আছে নবপুরের এটা আমাদের শোরুম। আমাদের গোডাউনও আছে। আপনার বাক্স করা ডিজেল জেনারেটর, ক্যানোপি জেনারেটর, ওপেন জেনারেটর, তারপর আপনার কামিংস আছে, ডয়েজ আছে, পার্কিংস আছে, হুন্দাই আছে, হুন্ডা আছে, আপনার গ্যাসের আছে, তেলের আছে। এটা আমাদের অফিস। এখানে আমরা যেই কোনো জেনারেটর সারা বাংলাদেশের মধ্যে বিনা পয়সায় ডেলিভারি, 1 টাকাও লাগবে না, এবং গ্যারান্টিযুক্ত জেনারেটর। এই জেনারেটর আমাদের জেনারেটর আপনি ওয়ারেন্টিও দেই, গ্যারান্টিও দেই, কোম্পানি বুঝায়। এই আমাদের শোরুমের ঠিকানা 202/203 জালালউদ্দিন টাওয়ার মার্কেট, সোনালী ব্যাংকের গেটের সামনে, বাতি ঘর জেনারেটর। এটা হলো আমাদের অফিস, যেখানে আমরা কাস্টমারের সাথে বসে ডিলিংস করি। এটা আমাদের অফিস। যেই কোনো জেনারেটর নেবেন জালালউদ্দিন টাওয়ারের দোতলা, আপনি এই অফিসে আমাদের সব এখান থেকে এলসি, ডকুমেন্টস এবং কাস্টমার সাপ্লাইয়ের সার্ভিস সব আমরা করি। আপনি এনি প্রবলেম জেনারেটর 2 বছরের মধ্যে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় যে আমরা ঠিক করে দিয়ে আসুম। গ্যারান্টি থাকবে, ওয়ারেন্টি থাকবে। কোনো জেনারেটর স্পেয়ার পার্টসও গ্যারান্টি আছে, কোনোটা ওয়ারেন্টিও আছে, কোনোটা গ্যারান্টিও নাই। কিন্তু এটি ব্র্যান্ড বুঝা, বিভিন্ন ব্র্যান্ড। এটা হলো আমাদের হুন্ডা ব্র্যান্ড, এটা হলো আমাদের পার্কিংস ব্র্যান্ড, এটা হলো হুন্দাই ব্র্যান্ড, ওখানে আছে ডয়েজ ব্র্যান্ড, এখানে আছে আমাদের কামিংস ব্র্যান্ড, এখানে আছে আমাদের রিকার্ডো ব্র্যান্ড, এখানে আছে আমাদের এফজুয়েশন পার্কিংস, ওখানে আছে আমাদের লোবল পার্কিংস, এখানে আছে আমাদের ডয়েজ ক্যানোপি, এখানে আছে ডয়েজ জেনারেটর, এখানে আছে হুন্ডা ডিজেল জেনারেটর। এটা অরিজিনাল হুন্ডা পেট্রোল, সাউন্ড প্রুফ, সুপার সাইলেন্ট, কোনো শব্দ হবে না। এই জেনারেটরও কোনো শব্দ হবে না, সব সাউন্ড প্রুফ। হুন্দাইয়ের আছে, হুন্ডা আছে। এগুলি আমরা বেশিরভাগ গ্রামীণ টাওয়ার, বাংলালিংক টাওয়ার, এসব জায়গায় এগুলি চলে। যেই কোনো জেনারেটর লাগবে আপনি আমাদের কাছে এসে পড়বেন। নবপুর
202/203 জালালউদ্দিন টাওয়ার, বাতিঘর জেনারেটর, সোনালী ব্যাংকের গেটের সামনে। এই জেনারেটর, যে কোনো জেনারেটর আপনি আমাদের কাছে রেডি স্টক পাবেন এবং সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পৌঁছায়া কমপ্লিট করে চালায়া বুঝাই দিয়ে আসুন। এইটাই এখানেই আমাদের অফিসের। তারপরে আপনি ডিজেল জেনারেটর চাবেন সেলো ইঞ্জিন দিয়া, এগুলোও আমাদের কাছে আছে। সব জেনারেটর, ওয়েল্ডিং জেনারেটর, এনি যত জেনারেটর চান, জেনারেটর জগতে নবপুরের ভিতরে সবথেকে বড় শোরুম। এবং আমরাই আমাদের থেকে যে জেনারেটর স্যাম্পল আছে, মিনিমাম আমাদের কাছে 200 পিস জেনারেটর স্যাম্পল আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।